ছেড়ে দিই। এই ধরো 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 এই যে কফি পুরাটা দেবো না, অর্ধেক দাও দাও, অর্ধেক এটাকে ডাকা লাগবে, ডাকো দেখো চিনি কই? চিনিও যে আস্তে দিলাম যে আবার চিনিও চায়। চিনি ছাড়া জান সাইফি একটু দেখ না, একটু বাইরন এই আম্মিকে একটু হেল্প কর। এই আম্মি আব্বুর নিচে ময়লা। ওর নামে না একদম না, একটু কফিটা বাইর করে দে আম্মুর হাত থেকে। ধর ধর কফিটা ধর, ওর হাতে ধর। ধরো এটা ধরো, চিনি দি ঘোড়া মারতে হবে। এটা আমার বাইজা চিনি নাই এক কাপ দিয়ে কয়বার খেবে, কয়জন তাই বলো? তোমরা খাও আগে। না স্টেশনেও তো মানুষ নেই, কেউ যাবে তবে না। তুমি চা খাও, তাড়াতাড়ি খাইয়ে দেও, তাড়াতাড়ি খাওয়া লাগবে না। ওটা দেও, ওটা দেও। আস্তে ধীরে খান। ওইটার মধ্যেই গুলে পাওয়া